গুড ইভিনিং বন্ধুরা। তো তোমরা কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো যাই হোক, সবার প্রথমে বলি, আমার চ্যানেলের নামটা চেঞ্জ করে দিয়েছি, চেঞ্জ করে মামুনস ক্রিয়েশন রেখেছি, কারণ ডেলি ব্লগ দিতে পারছি না, তার জন্য নামটা চেঞ্জ করে দিয়েছি। তো যাই হোক, দেখো আমরা তিনজন রেডি হয়ে নিয়েছি, আর দেখো স্মার্ট ওয়াচ পরে স্মার্ট হয়ে কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে সঙ্গে থাকতে হবে, কি তাই তো? তো চলো সঙ্গে থাকো, তো চলো বেরোনো যাক, দিয়ে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে একেবারে গিয়ে। তো দেখো আমরা চলে এসেছি, তো কোথায় এসেছি সেটা নিশ্চয়ই তোমরা বুঝে গেছো। তো যাই হোক, দেখো ফ্রিজগুলো খুব সুন্দর, তো সেগুলোই আমরা খুলে দেখার চেষ্টা করছিলাম। আর ওয়াশিং মেশিন, তারপরে ফ্রিজ, এগুলো সব ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু এগুলো কোনোটাই কিনতে আসার উদ্দেশ্য নয়। তো যেটা কিনতে এসেছি সেটা তোমাদের আইডিয়ার বাইরেও আর আমার আইডিয়ার বাইরেও। তো যাই হোক, কি কিনতে এসেছি সেটা হলো বহুত দিনের স্বপ্ন। তো আমি বলেছিলাম যে এই মেশিন যেদিন বেরোবে সেদিন ফার্স্টে আমি কিনবো। তো যাই হোক, স্বপ্নটা হয়তো পূর্ণ হলো। তো আমি কখনো ভাবিনি যে এই মেশিন বেরোবে, হয়তো গল্পের ছলে বলেছি যে বেরোলে আমি আগে কিনবো, তাই বলেছি। তো যাই হোক, সেটাই স্বপ্ন পূর্ণ হলো। তো আমি যে এটা বলেছি আর এটা যে পূর্ণ হবে সেটা আমি কখনোই ভাবিনি। তো যাই হোক, কী কিনতে এসেছি তোমাদের বলেই দিই। তো কিনতে এসেছি ডিশওয়াশার, মানে বাসন মাজার মেশিন। তো দেখো আমরা দেখাশোনা করছি, আমি আগে ফোন করেছিলাম দোকানে, বলেছে আছে। তো যাই হোক, তারপরে বলল একদিন আসুন, এসে দেখে যান। তো যাই হোক, তার জন্যই চলে এসেছি। তো দেখো, এই দেখো আমরা দেখাশোনা করছি। আর এটা সমস্ত ক্রেডিট কার্ড বলো তো, এটা হলো আবিরের ক্রেডিট, কারণ ও ইউটিউবে দেখেছে যে ডিশওয়াশার পাওয়া যাচ্ছে, বাসন মাজার মেশিন পাওয়া যাচ্ছে, তো মা চলো কিনে নিই। তো আমি তো বিশ্বাস করতে পারছিলাম না, আর আমি কোনোদিন দেখেও ছিলাম না। ওই দেখেছে, তারপর ও দেখে আমাকে বললো, বাবাকে বললো, দিয়ে তারপরে আমরা দেখলাম, দেখে ডিসিশান নিলাম। তো অনেক ভিডিও টিডিও দেখলাম যে না, জিনিসটা সত্যিই খুব সুন্দর। আর এগুলো কি বলতো, কোথায় থাকে, বেশিরভাগ ডাক্তারদের কাছে থাকে এই ডিশওয়াশারগুলো, তাছাড়া সাধারণ মানুষ খুব কমই ব্যবহার করে। তো যাই হোক, আস্তে আস্তে এটাও চল হয়ে যাবে, যেরকম ওয়াশিং মেশিন আগে সেরকম চল ছিল না, এখন যেরকম ঘরে ঘরে হয়ে গেছে সেরকম এটাও হয়ে যাবে। তো যাই হোক, আজ ভীষণ খুশি, আমার সব থেকে বড় পাওনা বলতে পারো। তো যাই হোক, এখন থেকে আমার অনেকটাই আরাম, কারণ আমাকে আর হাতে বাসন মাজতে হবে না। আর কাজের লোকের থেকে মনে হয় এই মেশিনে বাসন মাজলে অনেকটা ভালো, অনেকটা, মানে কোনো জীবাণু থাকবে না, পুরো গরম জলে স্টিম দিয়ে বাসন ধোবে। তো যাই হোক, আমাদের কেনাকাটা হয়ে গেছে, তারপরে আমরা বেরিয়ে চলে আসছি। তো যাই হোক, কী কোম্পানি নিয়েছি, কি নিয়েছি সেটা পরে তোমাদের পরের ভিডিওতে জানাবো। আর এই দেখো আবির আবার দেখো হোম থিয়েটার, হোম থিয়েটারে পাগল, নিচে একটা বানিয়েছে ব্লুটুথ স্পিকার, কিন্তু ওর নেশায় যায় না, সেই বলছে মা আবার একটা কিনি চলো। বলছি কি তুই পাগল? তো যাই হোক, এই দেখো বিশাল বড় একটা টিভি কেনার, একদিন স্বপ্ন আছে কেনার। তো যাই হোক, আমাদের হয়ে গেছে সমস্ত কিছু, দেখো বেরিয়ে চলে এসেছি। তো এবার বাড়ি যাওয়ার পালা, তো চলো বাড়ি যাই। তার আগে নেব কিছু খাওয়ার, দেখি কিছু খাওয়ার যদি পাই। ও তারপরে দেখো, এটা এই যে কি কলকাতা বাজার মনে হয়, এখানে একটু ঢুকেছিলাম, কিন্তু কিছু পছন্দ হয়নি, নিইনি। তো দেখো বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। আর কি নিয়েছি বলো তো, নিয়েছি হলো সেই ডালের বড়া পাওয়া যায়, আর একটা পেস্ট দেয় কিসের, সব আদা টাদা দিয়ে, বেশ সুন্দর কিন্তু। তো যাই হোক, আর নিয়েছি কি সমস্ত কিছু দিয়ে মাখিয়ে, মানে এই তোমার ছোলা টোলা সমস্ত কিছু দিয়ে মাখিয়ে একটা মিক্স, মানে মাখানি টাইপের। তো যাই হোক, নিয়ে বাড়ি চলে আসছি। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বাড়ি গিয়ে আর দেখা হবে না, কারণ পরের দিন তোমাদের যখন ডিশওয়াশারটা ডেলিভারি দিয়ে যাবে তখন তোমাদেরকে আবার দেখাচ্ছি, চলো। তো যাই হোক, চলো। তো বন্ধুরা, এটা হলো পরের দিন সকাল 12টা নাগাদ ডেলিভারি করে গেছে। তো যাই হোক, তোমাদের বললাম যে পরের ভিডিওতে জানিয়ে দিচ্ছি কোন কোম্পানির নিয়েছি, কিন্তু কালকের ভিডিওটা শেষ করা হয়নি, তো ভাবলাম যে না, একটা ভিডিওতেই জানিয়ে দিই কোন কোম্পানির নিয়েছি। তো যাই হোক, এলজি ডিশওয়াশার নিয়েছি, সব থেকে এলজি ডিশওয়াশারটাই ভালো। তো আরও অনেক কোম্পানির ছিল, যেমন আইএফবি, তারপরে তোমার গোদরেজ, বস, অনেক কিছুই ছিল ওগুলো।
তো সব থেকে এলজিটাই ভালো, তার জন্য এলজিটাই নেওয়া হলো। জানি না এত টাকা দিয়ে কিনলাম কি হবে, বুঝতে পারছি না কতটা কি সাকসেস পাবো। তো কাউকে তো ইউজ করতে দেখিনি, ফার্স্ট আমাদের জানাশোনার মধ্যে আমি ফার্স্ট ইউজ করব। তো দেখা যাক কেমন কি হয়। আর অনেক টাকা তো লাগলো, তো তার জন্য একটু চিন্তাই হচ্ছে যে কেমন কি হবে, বুঝতে পারছি না। তো যাই হোক, কত টাকা পড়লো সেটা তোমরা যদি জানতে চাও তাহলে কমেন্ট করো, তোমাদের পরের ভিডিওতে বলে দেবো কত দাম নিল। তো যাই হোক, তারপরে দেখো বাড়িতে এসেছে, তারপরে আবির বলছে চলো মা একটু খুলে দেখি। তো যাই হোক, এই দেখো খুলে দেখছি লুকটা, কারণ তখন কি বলো তো, দোকানে অ্যাভেলেবেল ছিল না, গোডাউনে ছিল, গোডাউন বন্ধ হয়ে গেছিলো, তার জন্য আর আমরা এই লুকটা দেখতে পাইনি। তো ভাবলাম চল একটু খুলে দেখে নিই। তো যাই হোক, সেটাই খুলে দেখছি। তো যাই হোক চলো।